শিক্ষক মণ্ডলীর ইনচার্জদের, বিশিষ্ট অতিথিগণদের, সকল শিক্ষক শিক্ষিকা এবং আমার স্নেহের ছাত্রছাত্রীদের জানাই রবীন্দ্র জয়ন্তীর আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা সকলে একত্রিত হয়েছি এক মহান মানুষকে স্মরণ করতে। এমন একজন ব্যক্তিত্ব যিনি শুধু বাংলার সাহিত্যকেই নয়, সমগ্র বিশ্বের সাহিত্য ও সংস্কৃতিকে সমৃদ্ধ করেছেন। তিনি হলেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। এই উৎসাহ ও আনন্দের সঙ্গে আসুন আমরা অনুষ্ঠানের শুভ সূচনা করি। এবার আমরা আমাদের সশ্রদ্ধ চিত্তে মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের সম্মানিত প্রধান শিক্ষক মহাশয়কে বিশ্বকবির প্রতিকৃতিতে পুষ্পার্ঘ অর্পণ ও মাল্যদানের মাধ্যমে শ্রদ্ধা নিবেদন করার জন্য। এসো হে বৈশাখ, এসো তাপস নিঃশ্বাস বাহে, মুমূর্ষের দাউরায়ে, বৎসরের আবর্জনা দূর হয়ে যাক যাক। এসো হে বৈশাখ। On this auspicious occasion of Pojita Boishakh, I welcome each and every one of you. A very good morning to our dear founder sir, respected guests, manager sir, all the TSCs, in charges, teaching and non-teaching staff of this wonderful Zoom family, and my beloved students. Today we have gathered here not merely to mark a date on the calendar, but to celebrate the immortal legacy of one of the greatest souls Bengal and India have ever produced, Gurudev Rabindranath Tagore. Let us salute this Mahanayak of our cultural heritage, a master of literature, music and art, and a soul dedicated to the service of nation. Now, may I request our Gaurav sir to please sing a song, 2 lines. গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পর আমার You also join. গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পর আমার মন ভুলাই রে। Gurudev once beautifully wrote, মেঘ দেখে কেউ করিস নে ভয়, আড়ালে তার সূর্য হাসে। I repeat, মেঘ দেখে কেউ করিস নে ভয়, আড়ালে তার সূর্য হাসে। এই সাংস্কৃতিক অনুষ্ঠানের সূচনা করার জন্য আমি অনুরোধ করব প্রাথমিক বিভাগের শিক্ষিকাদের, যারা আজকে আমাদের মধ্যে একটি নৃত্য পরিবেশন করতে চলেছে। বৈশাখে প্রকৃতির নতুন জন্ম, আমাদেরও নতুন জন্ম এই বৈশাখে, 25শে বৈশাখে, রবি ঠাকুরের জন্মদিনে। দেখতে হয় না ক্যালেন্ডার, জিজ্ঞেস করতে হয় না তারিখটা কবে, আগে থেকেই বুকের মধ্যে সাড়া ওঠে 25শে বৈশাখ আসছে, রবি ঠাকুরের জন্মদিন। বছরে একটা দিনের জন্য তারা নতুন হয়ে যায়। চারপাশে নীলে লালে সবুজে হলুদে রঙিন ফুলের আলপনা, মাঝখানে খয়েরি রঙের সুতোয় রোজ দুপুরের না ঘুমানো চোখে কাজের ক্লান্ত অবসরে বোনা হয়ে চলেছে সেই 4টে লাইন। উদয়ের পথে শুনিকার বাণী, ভয় নাই ওরে ভয় নাই, নিঃশেষে প্রাণ যে করিবে দান, ক্ষয় নাই তার ক্ষয় নাই।
জীবন পূর্ণ করো দহন দানে, আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে। আমার এই দেহখানি তুলে ধরো তোমার ওই দেবালয়ের প্রদীপ করো। নিশিদিন আলোক শিখা জ্বলুক গানে, নিশিদিন আলোক শিখা জ্বলুক গানে। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে। জন্মদিনের পরও জন্মদিন ফুরোয় না, রোজই তার জন্মদিন। 25শে বৈশাখ রোজই, প্রতিদিন প্রতিনিয়তই তার সঙ্গে আমাদের চলাফেরা মেলামেশা। আমাদের হাতের লেখা রবি ঠাকুরের, কথা বলার ভাষা রবি ঠাকুরের, আমাদের প্রেমের চিঠিতে রবি ঠাকুর, পরীক্ষার খাতায় রবি ঠাকুর, আমাদের গভীর আনন্দ অথবা গোপন ব্যথার গান রবি ঠাকুরের। দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে, দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে। আমার সুরগুলি পায় চরণ, আমি পাইনি তোমারে। দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে। বাতাস বহে মরি মরি, আর বেঁধে রেখো না তরি। বাতাস বহে মরি মরি, আর বেঁধে রেখো না তরি। এসো এসো পার হয়ে মোর হৃদয় মাঝারে। দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে। আকাশে, মাটিতে, মনে এত যে বৃষ্টি পড়ে, তার ছন্দ রবি ঠাকুরের। এত যে ফুল ফোটে, তার গন্ধ রবি ঠাকুরের। তাই প্রতিদিনই তার জন্ম, কোনো দিনই তার মৃত্যু নেই। কালের কালা পাহাড় এসে কোনো দিন যদি ভারতবর্ষ থেকে সমস্ত ঠাকুরের পুজোর প্রদীপ নিভিয়ে দিয়ে যায়, তবু একটি ঠাকুরের বেদী চিরকাল থাকবে মাটির সঙ্গে গাঁথা। কোন ঠাকুর? রবি ঠাকুর। রবি ঠাকুর। আমি তোমারও সঙ্গে বেঁধেছি আমারও প্রাণ, সুরেরও বাঁধনে। তুমি জানো না আমি তোমারই পেয়েছি অজানা
রেখেছি তোমার নাম রঙিন ছায়ার আচ্ছাদনে আমি তোমার সঙ্গে বেঁধেছি আমার প্রাণ সুরের বাঁধনে। ঝড়ের মাস বৈশাখ। এই বৈশাখের মতোই রবি ঠাকুরের জন্ম। সোনার আশ্বিনে নয়, হিমের রাতের অঘ্রাণে নয়, ফুল রাঙানো ফাগুনে নয়, এই খর ক্ষিপ্র বৈশাখেই তাঁর জন্ম। এই খ্যাপা বৈশাখের গৈরিক তিলক দিয়েই সাজানো তার জন্মদিনের ললাট। শুধু কি সূচিকাজে? না, বিদেশকে চোখের সামনে দৃষ্টান্ত করে রাখার আন্তর্জাতিকতা রবি ঠাকুরের। আমাদের সংস্কৃতিকে মাটির কাছাকাছি এগিয়ে নিয়ে যাওয়ার সংকল্পে রবি ঠাকুর। আমাদের সভ্যতাকে দানবের হাত থেকে ছিনিয়ে নেওয়ার সংগ্রামে রবি ঠাকুর। তুমি রবে নীরবে হৃদয়ে মম তুমি রবে নীরবে নিবিড় নিভৃত পূর্ণিমা নিশীথিনী তুমি রবে নীরবে।
গেছে টুটি আহা হা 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 কি করি আজ ভেবে না পাই পথ হারিয়ে কোন বনে যাই কি করি আজ ভেবে না পাই পথ হারিয়ে কোন বনে যাই কোন মাঠে যে ছুটে বেড়াই সকল ছেলে জুটি আহা হা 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 মেঘের কোলে রোদ এসেছে বাদল গেছে টুটি আহা হা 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 কেয়া পাতার নৌকো গড়ে সাজিয়ে দেব ফুলে তাল দিঘিতে ভাসিয়ে দেব চলবে দুলে দুলে কেয়া পাতার নৌকো গড়ে সাজিয়ে দেব ফুলে তাল দিঘিতে ভাসিয়ে দেব চলবে দুলে দুলে রাখাল ছেলের সঙ্গে ধেনু চড়াবো আজ বাজিয়ে বেনু রাখাল ছেলের সঙ্গে ধেনু চড়াবো আজ বাজিয়ে বেনু মাখবো গায়ে ফুলের রেনু চাপার বনে লুটি আহা হা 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 মেঘের কোলে রোদ এসেছে বাদল গেছে টুটি আহা হা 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 আজ আমাদের ছুটি ও ভাই আজ আমাদের ছুটি আহা হা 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 মেঘের কোলে রোদ এসেছে বাদল গেছে টুটি আহা হা হা আহা হা সুপ্রভাত, আমি ভার্গবী দীক্ষিত, নবম শ্রেণীর ছাত্রী। আজ রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে রবি ঠাকুরের প্রশ্ন কবিতাটি আবৃত্তি করছি। ভগবান, তুমি যুগে যুগে দূত পাঠাইছ বারে বারে দয়াহীন সংসারে। তারা বলে গেল ক্ষমা কর সবে, বলে গেল ভালোবাসো, অন্তর হতে বিদ্বেষ বিষ নাশো। বরণীয় তারা স্মরণীয় তারা তবু বাহির দ্বারে আজি দুর্দিনে ফিরানো তাদের ব্যর্থ নমস্কারে। আমি যে দেখেছি গোপন হিংসা কপট রাত্রি ছায়ে হেনেছে নিঃসহায়। আমি যে দেখেছি প্রতিকারহীন শক্তের অপরাধে বিচারের বাণী নীরবে নিভৃত কাঁদে। আমি যে দেখিনু তরুণ বালক উন্মাদ হয়ে ছুটে কি যন্ত্রণায় মরেছে পাথরে নিষ্ফল মাথা কেটে। কণ্ঠ আমার রুদ্ধ আজিকে বাঁশি সঙ্গীত ধারা অমাবস্যার তারা যুক্ত করেছে আমার ভুবন দুঃস্বপ্নের তলে। তাই তো তোমায় শুধাই অশ্রু জলে, যাহারা তোমার বিষাইছে বায়ু নিভাইছে তব আলো। তুমি কি তাদের ক্ষমা করিয়াছ? তুমি কি বেসেছ ভালো?
এসো শ্যামল সুন্দর, এসো শ্যামল সুন্দর, আনো তব তাপহরা তৃষাহরা সঙ্গ সুধা, বিরোহিণী চাহিয়া আছে আকাশে। শ্যামল সুন্দর, এসো শ্যামল সুন্দর। সে যে ব্যথিত হৃদয় আছে বিছাই, তমাল কুঞ্জ পথে সজল ছায়াতে। ব্যথিত হৃদয় আছে বিছাই, তমাল কুঞ্জ পথে সজল ছায়াতে। নয়নে জাগিছে করুণ রাগিনী, শ্যামল সুন্দর, এসো শ্যামল সুন্দর। বকুল মুকুল রেখেছে গাথিয়া, বাজিছে অঙ্গনে মিলন বাঁশরি। বকুল মুকুল রেখেছে গাথিয়া, বাজিছে অঙ্গনে মিলন বাঁশরি। বাজিবে কঙ্কন, বাজিবে কিঙ্কিণী, বাজিবে কঙ্কন, বাজিবে কিঙ্কিণী। ঝঙ্কারিবে মঞ্জির রুনু রুনু, শ্যামল সুন্দর, এসো শ্যামল সুন্দর। আনো তব তাপহরা তৃষাহরা সঙ্গ সুধা, বিরোহিণী চাহিয়া আছে আকাশে। শ্যামল সুন্দর, এসো শ্যামল সুন্দর, এসো শ্যামল সুন্দর। শুনুন শুনুন শুনুন, রাজ দরবারে সকলে হাজির হন। রাজ পণ্ডিত, সেনাপতি, সভাকবি, রাজ দরবারে মহারাজ ভবুচন্দ্র এবং মন্ত্রী গোপুচন্দ্র আগমন করছে। মন্ত্রী, হ্যাঁ মহারাজ। রাজ্যের খবর কেমন? রাজ্যের খবর অতি উত্তম মহারাজ। উড়ি বাবা, এটা পায়ে কি ফুটলো? দেখি মহারাজ, দেখি দেখি, এই যে গোলাপের কাঁটা। ইস, রক্ত বেরিয়ে গেছে। কি মুশকিল, গোলাপের কাঁটা এখানে এলো কি করে? তোমরা কেউ বাগান পরিষ্কার করাওনি? তোমরা কেউ কিছু দেখো না কেন? আমার বাগানে কোনো কাঁটাওয়ালা ফুল থাকবে না,
এই আমি বলে দিলাম মন্ত্রী। মহারাজ, আপনি গোলাপের নামে এমন প্রলাপ কেন বকছেন? গোলাপের মতন এমন সুন্দর ফুল এই জগতে নেই মহারাজ। থামো, আমার কথার উপর কথা। তোমার 2 দিনের বেতন কাটা। হায় হায়, কি ক্ষতি হলো আজ? কি বললে? কিছু না মহারাজ, যে আজ্ঞে মহারাজ। ওহে সাফাই কর্মী দল, এইদিকে এসো। বলেন মন্ত্রী মশাই। এই গোলাপের গাছ কেটে সাফ করে ফেলো। বলেন কি, এই এত সুন্দর ফুলের বাগান কেটে দেব? এই যে আমার নিজের হাতে করা। হ্যাঁ, এটাই মহারাজের আদেশ। এই আমার নিজের হাতে করা বাগান গো, আর আমি নিজেই কাটতেছি। আসুন মহারাজ, আসুন আসুন, দেখুন দেখুন। মহারাজ, এখন গোলাপও নেই আর কাটাও নেই। আপনার পায়ের কি খবর মহারাজ? কাঁটা নেই, কিন্তু ধুলো ধুলোয় তো পা ভরে গেল মন্ত্রী। আমার পায়ে যেন ধুলো না লাগে, এই আমি বলে দিলাম মন্ত্রী। কিছু একটা করো, আর যদি সেটা না পারো তাহলে 1 মাসের বেতনের আশা ছাড়ো। যে আজ্ঞে মহারাজ। সবাই একটা উপায় বের করুন, মহারাজের পায়ে যেন ধুলোবালি না লাগে, না হলে বেতনের আশা ছাড়ুন। মহারাজ, আমার মতে পায়ের ধুলো সে তো সবার লাগে। আপনারও তো লেগেছে আগে। কই, তখন তো হয়নি কোনো দোষ। হঠাৎ এনে এত রাগ রোষ। উফ, কাব্য কবিতা ছাড়ুন। আমি বলি কি, আমাদের পা আর মহারাজের চরণ, বলি সে কি এক জিনিস হলো? ঠিক কি না? মন্ত্রী মশাই, আমি বলি কি, একটা লোক নিয়োগ করুন। মহারাজের পা সে বারবার কাপড় দিয়ে মুছেও দেবে এবং বিনিময় বেতনও পাবে। তোমরা এই জন্যে খাও গালি, বলছি নেই কর্ম খালি। উফ, আমরাই বেতন পাবো কিনা কে জানে, আবার নতুন লোক আনবে এখানে। কিন্তু মহারাজ, যদি ধুলো না লাগে আপনার পায়ে, আপনার পদধূলি আমরা পাবো কি উপায়ে? এ কথা বলনি মন্দ। কি আনন্দ, কি আনন্দ। তবে আগের কাজ তো তোমরা আগে করো, পরের কথা ভাবিও পরে আরো। বলি ধুলো বিদায় করো, নইলে বেতনের আশা ছাড়ো। সত্যি তো, যদি একটা উপায় না আসে আমাদের থেকে, বলুন তো মহারাজের কি লাভ আমাদের লেখে? মহারাজ, আমরা চেষ্টার তো কোনো ত্রুটি রাখছি না, কিন্তু মাথা খাটিয়েও তো কোনো উপায় পাচ্ছি না।
বাহ বাহ, মাথা আছে কিন্তু উপায় না। উপায় নাই যখন, বেতনও নেই তখন। যত সব অকর্মের দল, কেবল কথা বলে অনর্গল। মহারাজ, এ হলো আমাদের প্রাচীন পুঁথি। দেখি কোন উপায় আছে কিনা এর পাতায়। দেখুন ভালো করে, যেন বেতন না কাটা যায়। মন্ত্রী মশাই, যদি এই সব ধুলো ঝেঁটিয়ে সরিয়ে দেওয়া যায়, তাহলে মহারাজের চরণের থেকে ধুলো এড়ানো যায়। মহারাজ, রাজপণ্ডিত দিয়েছেন উপায়টা বেশ ভালো। উত্তম, তবে শুরু করা আয়োজন। ওহে সাফাই কর্মী দল, এইদিকে এসো। বলেন মন্ত্রী মশাই, এবারও কি কোনো গাছ কাটতে হবে নাকি? না না, এইবারে গাছ কাটতে হবে না। এবারে রাজ্যের ধুলো সব দাও ছেটিয়ে। বলেন কি, এই এত ধুলো ঝেঁটিয়ে দিতে হবে? এ তো অসম্ভব ব্যাপার। তাহলে অসম্ভবটাকে সম্ভব করে তোলো। এটাও কি রাজার আদেশ? হ্যাঁ, চলো করা যাক। ওহ, আর যে পারা যায় না। হতভাগাদের বললাম ধুলো সরাতে, তা এমন ধুলো ওড়ালো, কাস্তে কাস্তে দম আটকে গেল। মহারাজ, আমি বলি কি, যদি আপনি থাকেন গৃহবন্দী। বাহ, আমাকে বেশ আটক করার ফোন দি। অন্য উপায় খুঁজে বের করাবো, নইলে সব কটাকে শুলে ছড়াবো। মহারাজ, যদি গোটা রাজ্যকে ঢেকে দিই চামড়ায়, তাহলে রাজ্যের থেকে ধুলো বাড়ি এড়ানো যায়। মহারাজ, রাজপণ্ডিত দিয়েছেন উপায়টা বেশ ভালো। কিন্তু এত চামড়া কোথায় পাবো আমরা? সেটাও ঠিক। রাজঘোষক, বলুন রাজামশাই। রাজ্যে চর্মকারের কর ঘোষণা, কেউ যেন দেরি করো না। যথাজ্ঞা। সব জায়গাতেই তো করলাম ঘোষণা, চলুন এখানেও করা যাক। চলুন করে দিই। শোনো শোনো শোনো, রাজ্যের ধরনী ঢাকার জন্য চর্মকার দরকার। কাজ ভালো হলে আছে বড় পুরস্কার। শোনো শোনো শোনো, রাজ্যের ধরনী ঢাকার জন্য চর্মকার দরকার। কাজ ভালো হলে আছে বড় পুরস্কার।
তোমরা রাজ্যে এখনো কোনো চর্মকার এলো না? মহারাজ, সব জায়গাতেই তো ঘোষণা করলাম, কিন্তু কেউ এলো না কেন তা বুঝতে পারছি না। আসবে মহারাজ, আসবে। নাম মহারাজ, বলি চর্মকার খুঁজছে শুনলুম, তাই এলুম। সকাল থেকে ঘুরে মরছি আজ, কোথাও জুটে নাই কোনো কাজ। হ্যাঁ, চামড়া চাই, অনেক চামড়া। বলি এক টুকরো চামড়া রয়েছে পড়ে বাবু। তা এই চামড়া দিয়ে ধরনী ঢাকবে কি করে? আমি বলছিলুম কি, রাজ্য ডাকার কি প্রয়োজন? মহারাজের চরণে যেন ধুলোবালি না লাগে, এই জন্যে রাজ্য ঢাকার আয়োজন। আমি বলছিলুম কি, রাজ্য ডাকার নাই প্রয়োজন, কেবল ঢাকিব মহারাজের দুটি চরণ। বটে, এত বুদ্ধি তোমার ঘটে। তবে যদি মহারাজের পায়ে হয় কোনো ক্ষতি, এই অস্ত্রে হবে তোমার দুর্গতি। বিষয়টা কি হবে এত সহজে? আমার বিশ্বাস হচ্ছে না যে। এই নিন মহারাজ, বেশ জুত করে পড়েন, হাঁটেন ছোটেন, ধুলো লাগবে না দেখেন। বাহ, চমৎকার! এই তো হাঁটছি আর বেশ আরাম পাচ্ছি। আর তোমরা করছিলে যা সব কাণ্ড। মহারাজ, এই উপায়টা ছিল আমাদেরও মনে, কিন্তু এই লোকটা গেছে কোনো উপায় জেনে। ঠিক কি না? ঠিক ঠিক ঠিক। থাক, অনেক হয়েছে। সভাকবি, বলুন মহারাজ। এর কি নাম দেওয়া যায় বলো দেখি? মহারাজ বেশ জুত করে পড়িয়েছে বলে এর নাম দেওয়া হোক জুতা। জুতা? বাহ, তাহলে এই হলো জুতার আবিষ্কার। সাধু সাধু, মহারাজ হবুচন্দ্রের জয়, মহারাজ হবুচন্দ্রের জয়, মহারাজ হবুচন্দ্রের জয়, মহারাজ হবুচন্দ্রের জয়। নমস্কার, আমি দ্বাদশ শ্রেণীর ছাত্র শুভদীপ রায়তা এবং আজ আমি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা মৃত্যুঞ্জয় কবিতাকে আবৃত্তি করতে চলেছি। দূর হতে ভেবেছিল মনে, দুর্জয় নির্দয় তুমি, কাপে বৃদ্ধি তোমার শাসনে, তুমি হৃদি শিখা, দুঃখী বিদীর্ণ বক্ষে চলে তবে দেবী হাংস, দক্ষিণ হাতে সে রেখেছে ঝড়ে মেঘকালে, সেটা হতে বজ্র টেনে আনে, হয়ে ঘুরে এসেছে বুকে তোমার সম্মুখে, তোমার প্রকৃতি ভঙ্গে তরঙ্গিল অসত্য হত্যা, নামিল আঘাত, পাচন তীব্রে, বুকে হাত চেপে শুধালে আর কিছু আছে নাকি? আছে বাকি শেষ বজ্রপাত, নামিল আঘাত, এই মাত্র, আর কিছু নয়। ভেঙে গেল ঘর, যখন উদ্যত ছিল তোমার অসুখী, তোমারে আমার চেয়ে বড় করে নিয়েছিল তুমি, তোমার আঘাত সাথে নেমে এলে তুমি, যে ভাবন আপনার ছোট হয়ে
রাত, আমার টুটিছে সব রাত। ছোট বড় হও, তুমি তো মৃত্যুর চেয়ে বড় নও, আমি মৃত্যুর চেয়ে বড়। এই শেষ কথা বলে যাবো। নমস্কার। सजनी सजनी राधिकालो देख अब हो चाहिया। सजनी सजनी राधिकालो देख अब हो चाहिया। मृदुल गमन श्याम आवे मृदुल गान गाहिया। सजनी सजनी राधिकालो देख अब हो चाहिया। सजनी सजनी राधिकालो सनी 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 धप मगमा देख अब हो चाहिया। धप धप मगरे गरे मृदुल गमन श्याम आवे निसा सारी रे गा गा मम प मृदुल गान गाहिया। सजनी सजनी राधिकालो देख अब हो चाहिया। मृदुल गमन श्याम आवे मृदुल गान गाहिया। पिनह झटित कुसुमहार पिनह नील आंगिया। पिनह झटित कुसुमहार पिनह नील आंगिया। सुंदरी सिंदूर देखे सीधी करह रागिया। सजनी सजनी राधिकालो देख अब हो चाहिया। सहचरी सब नाच नाच मिलन गीत गाओ रे। चंचल मंजीर रब कुंज गगन छाओ रे। सजनी अब उजाड़ बदिर कनक दीप झालिया। सजनी अब उजाड़ बदिर कनक दीप झालिया। सुरभि करह कुंज भवन गंध सलिल ढालिया। सजनी सजनी राधिकालो देख अब हो चाहिया। मल्लिका चमेली बेली कुसुम तुलह बालिका। गांठ जूथी गांठ जाति गांठ बकुल मालिका। ऋषिथ नयन भानु सिंह कुंज पथम चाहिया। ऋषिथ नयन भानु सिंह कुंज पथम चाहिया। मृदुल गमन श्याम आवे मृदुल गान गाहिया। सजनी सजनी राधिकालो देख अब हो चाहिया। मृदुल गमन श्याम आवे मृदुल गान गाहिया। सजनी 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 सजनी